হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজ আপনাদেরকে ঘরে থাকা আলু এবং অল্প কিছু উপকরণ দিয়ে একটা নাস্তার রেসিপি তৈরি করে দেখাবো। তাহলে চলুন দেখে নেওয়া যাক। এখানে আমি 2টি আলু আগে থেকে সিদ্ধ করে নিয়েছি। এখন আলুগুলোকে একটু গরম অবস্থায় ভালো করে ম্যাশ করে নিতে হবে। আমি হাত দিয়ে ম্যাশ করে নিচ্ছি। আলুগুলো অবশ্যই খুব ভালো করে মিহি করে ম্যাশ করে নিতে হবে। কোনোভাবেই কিন্তু শক্ত দানা থাকা যাবে না। তো আমি এভাবে করে খুব ভালো করে নিচ্ছি। এখন এর মধ্যে 1 কাপ পরিমাণে কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি। কর্নফ্লাওয়ার দিয়ে দিলে আলুর সাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখন এর মধ্যে সামান্য পানি দিয়ে একটা ডো আমি তৈরি করে নিব। তো পানিটা কিন্তু আস্তে আস্তে দিতে হবে, একবার দিলে কিন্তু বেশি হয়ে যাবে। তো আমি এভাবে করে একটা ডো তৈরি করে নিয়েছি। তো ডোটাকে অবশ্যই 10 মিনিট রেস্টে রেখে আমি হাতে সামান্য পরিমাণে তেল মেখে নেব। এখন একটা চামচ দিয়ে আমি 1 চা চামচ পরিমাণে এখান থেকে ডোটা উঠিয়ে নিচ্ছি। এতে করে প্রত্যেকটির পরিমাণ কিন্তু সমান হবে। তো এভাবে করে উঠিয়ে নিয়ে তো কীভাবে বানাচ্ছি আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। এই তো এভাবে করে একটা বোতল দিয়ে আমি এটা ডিজাইনটা করে নিয়েছি। ঠিক সেমভাবে আমি আপনাদেরকে আরেকটি করে দেখাচ্ছি। এভাবে করে প্রত্যেকটি আমি বানিয়ে নিয়েছি। এখন একটা চুলাতে আমি পানি ফুটতে দিয়েছিলাম, তো সেখানে আমি এগুলো দিয়ে দিচ্ছি। এগুলোকে আমি সিদ্ধ করে নেব। তো সবগুলো এক এক করে দিয়ে দিচ্ছি। খুব বেশি কিন্তু নাড়াচাড়া করা যাবে না। সিদ্ধ হয়ে এলে এগুলোকে আমি এখন নামিয়ে ঠান্ডা পানিতে দিব, যাতে করে এগুলো ওভারকুক না হয়ে যায়। তো এই তো এভাবে করে আমি ঠান্ডা পানিতে রেখে তারপর এগুলো উঠিয়ে নিয়েছি। এখন ফ্রাই প্যানে তেল দিয়ে দিচ্ছি। আপনাদের হাতের কাছে যদি বাটার থাকে আপনারা দিতে পারেন। আমি এটা তেল দিয়েই তৈরি করে নিচ্ছি। দিয়ে দিচ্ছি এর মধ্যে সয়া সস, আর দিয়ে দিচ্ছি এর মধ্যে টমেটো সস। এখন দুটি সস খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। এই তো এভাবে করে মিশিয়ে নেওয়া হয়ে গেলে এর মধ্যে সামান্য পরিমাণে লবণ দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি। এখন সবগুলো উপকরণ ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। আমার রেসিপি যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটিকে বাজিয়ে দেওয়ার অনুরোধ রইল। তারপর আলু দিয়ে যে নাস্তাটা আমি বানিয়েছি সেটা এখানে দিয়ে দিলাম। এবার এগুলোকে নেড়ে চেড়ে উল্টে পাল্টে একটু সামান্য কালার চলে আসা পর্যন্ত ভেজে নিতে হবে। আপনারা দেখতেই পাচ্ছেন এটা দেখতে কতটা লোভনীয় হয়েছে, খেতে কিন্তু তার চেয়েও বেশি দ্বিগুণ মজা হয়েছে। আশা করি অবশ্যই আপনারা বাসায় বানিয়ে দেখবেন। আপনারা এখানে মরিচের গুঁড়ো কিংবা কাঁচা মরিচটা দিতে পারেন, আমি দেইনি যেহেতু আমার ছেলে খাবে, তো যেহেতু ছোট ঝাল খেতে পারে না, তো সে কারণে আমি ঝালটা এখানে স্কিপ করেছি। আপনারা অবশ্যই দিয়ে নেবেন। আশা করছি অবশ্যই আপনাদের ভালো লেগেছে আমার এই রেসিপি। আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।